আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সামনে এলজি 14 ইঞ্চি একটি টেলিভিশন। আর টেলিভিশনের প্রবলেমটি হলো স্ক্রিনের যে ছবি, এই ছবির চারিদিক দিয়ে হালকা চারিদিক দিয়ে কিন্তু এখানে লাল লাল কালার দেখতে পাচ্ছি স্ক্রিনে। তো এই সাইড দিয়ে কিন্তু যে পিকচার আসে, পিকচারের সাইড দিয়ে কিন্তু ওই যে হালকা হালকা যে বাড়তি কালার দেখা যাচ্ছে লাল এবং নীল। তো বিভিন্ন ধরনের কালার থাকতে পারে। তো আমরা দেখব কিভাবে স্ক্রিন থেকে এটি রিমুভ করা যায়। তো আমরা পিসি বোর্ডটি খুলেছি। তো এটা হলো চায়না একটি সার্কিট বোর্ড। তো চায়না সার্কিট বোর্ডের পাওয়ার সাইডে আমরা দেখতে পাচ্ছি একটি কেএলওয়াই বোর্ড লাগানো। তো এটি কেএলওয়াই দিয়ে পাওয়ার সাইডের কাজ করা। তো আমরা সার্কিটের পাওয়ার সাইডে একটি এক্সট্রা এসি কট লাগিয়ে নিয়েছি। এখন আমরা সার্কিটের পাওয়ার কেবলটি ইনপুট করে ভোল্টেজ পরিমাপ করব। তো মাল্টিমিটারের নেগেটিভ আমরা বডির সাথে লাগিয়ে নিয়েছি গ্রাউন্ড লাইনের সাথে। তো আমি এক হাত দিয়ে ভিডিও করছি এবং এক হাত দিয়ে কাজ করছি। তো এখানে আমরা পাওয়ার কেবলটি এখন ইনপুট করে সার্কিটের ভোল্টেজ পরিমাপ করব। তো আমরা মিটারের পজিটিভ প্রুফটি মেইন ভোল্টেজ অর্থাৎ মেইন ক্যাপাসিটর দেখতে পাচ্ছি 110 ভোল্ট। মেইন ভোল্টেজ 110 ভোল্ট রয়েছে। তো অবশ্যই এখানে 110 ভোল্ট রাখতে হবে কেএলওয়াই দিয়ে করলেও। তো আমরা ফ্লাইব্যাক থেকে 180 ভোল্টেজ চেক দেব। তো এখানে 180 ভোল্ট থাকার কথা, এখানে রয়েছে 146 ভোল্টেজ। তো এখানে মূলত 170 থেকে 80-র মধ্যে ভোল্টেজটি থাকবে এবং এটি বেসবোর্ডে ইনপুট হবে। তো এখানে 146 ভোল্টেজ দেখতে পাচ্ছি আমরা। তো মূলত এখানে ভোল্টেজটি ঠিক নাই, যার কারণে স্ক্রিনের হালকা হালকা কালার কিন্তু চারিদিক দিয়ে টানছে। তো এখানে 250 ভোল্টের 10 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর থাকে। তো এই ক্যাপাসিটর নষ্ট হলে এখানে ভোল্টেজ কম থাকে। তো আমরা এখানে ক্যাপাসিটরটা পরিমাপ করেছি এবং নতুন ক্যাপাসিটর লাগানোর পরেও সেম ভোল্টেজ দেখালো। তো অনেকেই কেএলওয়াই বোর্ডের এই ভিআরটা ঘুরাইয়া ভোল্টেজ এখানে বৃদ্ধি করে দেয়। তো তার ফলে কিন্তু এখানে ভোল্টেজ বেড়ে যায় এবং 115 থেকে 20 ভোল্টেজ হয়ে গেলে সিস্টেম আইসি এবং অন্যান্য কম্পোনেন্টস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। স্ট্যান্ড বাই রিলিজ হয় যখন টেলিভিশনটি, তখন হয়তো ভোল্টেজটি ঠিক থাকে। যখন আমরা রিমোট দিয়ে টেলিভিশনটি অফ করি তখন কিন্তু সার্কিটের ভোল্টেজ বেড়ে যায়, অর্থাৎ 115-20 ভোল্টেজ থাকে। তো যার কারণে সিস্টেম আইসি সহ বিভিন্ন ধরনের কম্পোনেন্টস নষ্ট হতে পারে। তো এখন আমরা 180 ভোল্টের লাইনে যে ডায়োডটি রয়েছে, ডায়োডটি আমরা পিসি বোর্ড থেকে খুলব। তো এখানে আমরা ভোল্টেজ 180 ভোল্টেজ এবং 70 ভোল্টেজ ইনপুট করব এখানে। তো যার কারণে আমরা সর্বপ্রথম ফ্লাইব্যাকের করে যে 180 ভোল্টের লাইন রয়েছে ওখানে একটি ডায়োড থাকে। তো ডায়োডটি আমরা একটি লেগ ওপেন করব। ফ্লাইব্যাকের ইনপুট ভোল্টেজের লাইন থেকে আমরা এই ডায়োডের একটি পিন ওপেন করব। তোমরা সোল্ডারিং আয়রনের মাধ্যমে এটি ওপেন করে নেব সাকার দিয়ে। তোমরা ডায়োডের একটি পিন খুলে নিয়েছি এখান থেকে, বোর্ড থেকে। তো এখন আমাদের প্রয়োজন হবে হাফ গজ পরিমাণ তার। তো আমি এখানে চিকন তার ব্যবহার করেছি। তো এখানে আমরা ভোল্টেজ বৃদ্ধি করার জন্য ফ্লাইব্যাক থেকে আমরা এখানে 6টি টার্নস দেব, 6 থেকে 7টি। সর্বপ্রথম 5 এবং 4 টার্নস দিয়ে ভোল্টেজ পরিমাপ করতে হবে। যদি ওখানে ভোল্টেজ কম হয় তাহলে এখানে আবার টার্নস বেশি দিতে হবে। যদি সার্কিটের ভোল্টেজ 50 থেকে 60 থাকে তাহলে 2 থেকে 3টি প্যাচ দিতে হবে, অর্থাৎ যতক্ষণ না 180 ভোল্টের লাইনে অর্থাৎ ফ্লাইব্যাক থেকে 170 ভোল্টেজ এবং 80 ভোল্টেজ ইনপুট না হয়। তো এখানে টার্নস বেশি করে দিতে হবে। এখানে আমরা 6টি টার্নস দিয়ে নিয়েছি। এখন একটি লুপ ডায়োডের নেগেটিভের সাথে লাগাবো এবং আর একটি সার্কিটের যে 180 ভোল্টের লাইন রয়েছে আমরা ওখানে আর একটি লুপ লাগাবো তারের। তো আমরা দুটি কানেকশন লাগিয়ে নিয়েছি। এখন পিসি বোর্ডের ভোল্টেজ পরিমাপ করব। সার্কিটে আমরা
এখানে ভোল্টেজ দেখতে পারছি আগে ছিল 146, এখন কিন্তু 122 ভোল্টেজ দেখাচ্ছে। তো আমরা যে ফ্লাইব্যাক থেকে যে কয়েলটি করে এখানে লাগিয়ে নিয়েছি, এই কয়েলটি আমাদের উল্টো কানেকশন হয়েছে। এখন আমরা এই তারটি ওই প্রান্তে লাগাবো এবং যে তারটি ডায়োডের সাথে লাগিয়েছিলাম ওই তারটি আবার ফ্লাইব্যাগের ইনপুট ভোল্টেজের সাথে লাগাতে হবে। তো আমরা এই তার দুটি এখন ঘুরিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমরা সার্কিটের ভোল্টেজ পরিমাপ করে দেখব। তো আমরা 180 ভোল্টের ওখানে মিটার রেখেছি, এখন দেখতে পাচ্ছি 170 ভোল্টেজ দেখাচ্ছে। আগে কিন্তু 146 ভোল্টেজ ছিল। এখন 170 থেকে 71 ভোল্টেজ কিন্তু ইনপুট হচ্ছে। তো আমরা সার্কিটের যদি 180 ভোল্টের জায়গায় লো ভোল্টেজ থাকে তো আমরা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে এখানে ভোল্টেজ বাড়িয়ে নিতে পারি। তো এখানে আমরা ফ্লাইব্যাক থেকে কিছু পরিমাণ তার নিয়ে তো এখানে লাগিয়ে নিয়েছি। তো অবশ্যই এই তারটি খুব সিপারেটর ভাবে রাখতে হবে যাতে করে গ্রাউন্ডের সাথে না লাগে। তো আমরা এখানে কেবলটাই দিয়ে সুন্দর করে আটকে নেব। তো আমরা এখানে সুন্দর করে তারটি সেপারেটর করে নিয়েছি। এখন পিসি বোর্ডটি আমরা সেটিং করে নিয়েছি। তো টেলিভিশনটি রান করে আমরা স্ক্রিনটি দেখব। তো টেলিভিশনের স্ক্রিনটি আমরা দেখতে পাচ্ছি আগের তুলনায় কিন্তু এখন অনেকটাই ক্লিয়ার। এখন যে ছবিটি আসছে তো স্ক্রিনের কিন্তু এখন যে পিকচারের ছবিটি চলে, এখন কিন্তু সাইড দিয়ে কোনো এক্সট্রা যে কালারটি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।